3টা পান নিলাম সকালে যে সকালে 7টা নিয়েছি এখন 3টা 10টা চলো অফিস ভাই একটা খাইছে ওই তো 3টা হলো মশাই বান্ধেন তো 10 টাকা করে মিষ্টি বান্ধেন 15 টাকা 20 টাকা এটার মধ্যে তোমার জ্বরটা দিবে নাকি দিও না এগুলো পানি আলাদা বানান দেখাও অন্যরকম জিনিসই আলাদা সম্পূর্ণ আলাদা কেমন আছে ভিডিওগুলো ইয়েটা দিয়ে দিচ্ছে এটা কফি খাও এদিকে আসো এগুলো কত করে মামা এগুলো কত করে